আসসালামু আলাইকুম। আজকে আমরা বাজিগর পাখি সম্পর্কে জানব। বাজিগর একটি খুব চঞ্চল প্রকৃতির পাখি, যেটি অতি সহজেই পোষ মানানো যায়। সাদা রঙের পালকের বাজিগর মূলত অ্যালবিনো বাজিগর। অ্যালবিনো এর মধ্যে রেড আই এবং নর্মাল আই দুই ধরনেরই হয়ে থাকে। প্রতি জোড়া অ্যালবিনো বাজিগরের দাম অঞ্চল এবং উৎপাদনের উপর ভিত্তি করে 900 থেকে 1200 টাকা হতে পারে। নীল রঙের নাকের বাজিগরকে মেল বাজিগর হিসাবে চিহ্নিত করা হয়। যদিও অ্যালবিনো বাজিগরের ক্ষেত্রে মেল এবং ফিমেল চিহ্নিত করাটা কিছুটা জটিল। টকটকে হলুদ রঙের বাজিগর হলো লুটিনো বাজিগর। লুটিনো এর ক্ষেত্রে মেল ফিমেল শনাক্ত করা খুবই সহজ। নাকের নীল অংশটুকু দেখে মেল এবং ফিমেল শনাক্ত করা যায়। নর্মাল লুটিনো বাজিগর প্রতি জোড়া 1000 থেকে 1200 টাকা এবং লুটিনো রেড আই বাজিগর প্রতি জোড়া 1100 থেকে 1400 টাকা হতে। লাল চোখের লুটিনো বাজিগরকে লুটিনো রেড আই বাজিগর বলা হয়। পিঠে ক্রেস্টেড পালকওয়ালা বাজিগর হলো জাপানিজ বা জ্যাপি বাজিগর। এই জাতের বাজিগর যে কোনো রঙের হতে পারে এবং এদের দাম 1500 থেকে 2000 টাকার মধ্যে হয়ে থাকে। ক্লাসিক গ্রিন বাজিগর, সবুজের মধ্যে কালো ছোপযুক্ত এই বাজিগর মূলত ক্লাসিক গ্রিন বাজিগর। পৃথিবীতে সংখ্যায় এই জাতের বাজিগর সবচেয়ে বেশি, এমনকি এটি অস্ট্রেলিয়ার প্রকৃতিতেও পাওয়া যায়। এর দাম প্রতি জোড়া 700 থেকে 1000 পর্যন্ত হয়ে থাকে। ক্লাসিক ব্লু বাজিগর, ক্লাসিক গ্রিন এবং লুটিনো মিউটেশনে এই সুন্দর বাজিগর হয়ে থাকে। ইদানিং সবুজের পাশাপাশি এই রঙের বাজিগর বেশ দেখা যাচ্ছে। এদের মেল ফিমেল খুব সহজেই শনাক্ত করা যায়। নাকের উপর নীল রঙের ঝিল্লি মেল এবং ধূসর রঙের বাদামি ঝিল্লি ফিমেল হিসাবে চিহ্নিত করা হয়। এর দাম 700 থেকে 1000 টাকার মধ্যে হয়ে থাকে। ভায়োলেট বা বেগুনি বাজিগর, এই রঙের বাজিগর মূলত মিশ্র মিউটেশনের জোড়ার ফলে হয়ে থাকে। দুর্লভ জাতের এই বাজিগর প্রতি জোড়ার দাম 1500 থেকে 2000 টাকা হয়ে থাকে। গ্রে বাজিগর, পৃথিবীতে সবচেয়ে দুর্লভ এবং দামি জাতের বাজিগর হিসাবে গ্রে জাতের বাজিগরকে চিহ্নিত করা হয়। বাংলাদেশে গ্রে জাতের বাজিগর পাওয়া মুশকিল। প্রতি জোড়া গ্রে জাতের বাজিগর 10 থেকে 15,000 টাকার বেশিও হতে পারে। রেইনবো বাজিগর, রেইনবো বাজিগরের সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে। রেইনবো কোনো বেসিক মিউটেশন নয়। ক্লিয়ার উইংস, ইয়েলো ফেস, লুটিনো এবং অ্যালবিনো এর মিশ্রণ রেইনবো বাজিগর হয়ে থাকে। আপনি যদি সহজে রেইনবো বাজিগর চিনতে চান, তাহলে আপনাকে নীল রঙের রেইনবো বাজিগর প্রথমে ভালো করে চিনতে হবে। আপনি প্রথমে রেইনবো দিয়ে শুরু না করে ক্লাসিক বাজিগর দিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। ক্লিয়ার মার্কিং, বয়স ও সাইজ অনুপাতে প্রতি জোড়া রেইনবো বাজিগরের দাম 5 থেকে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। ইংলিশ বাজিগর, ইংলিশ বাজিগর সাধারণ বাজিগরের চেয়ে বড় আকৃতির হয়ে থাকে এবং মাথায় কিছু লোম ক্রেস্টেড থাকে। আকৃতি, সৌন্দর্য, বয়স এবং মিউটেশনের উপর ভিত্তি করে একজোড়া ইংলিশ বাজিগর 2000 থেকে 2500 টাকা হয়ে থাকে। লং ফেদার বাজিগর, এটি একটি আধুনিক মিউটেশনের বাজিগর। এটি দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। বিভিন্ন জাতের বাজিগরের জাত মিশ্রিত করে এই জাতের বাজিগর উৎপত্তি হয়। এদের লোম এত বড় হয় যে লোম ছাড়া আর কিছু দেখা যায় না। প্রতি জোড়া লং ফেদার বাজিগরের দাম 10 থেকে 15,000 টাকা হয়। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।